হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিপ্লব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে আমরা একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা যে বিষয়টি ডিসকাস করব সেটা হচ্ছে 11105ps এই যে আইসিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই আইসিটার অডিও যে ফাংশন, মানে এই আইসি থেকে অডিও ফাংশন কিভাবে আউট করেছে সেই সংক্রান্ত যাবতীয় তথ্য। আর একটা কথা বলে রাখি, এই যেখানে আপনার 11105 দেখতেছেন, এখানে 11110 যদি 6ও থাকে তারপরও একই হিসাব হবে। আবার যদি আপনারা দেখতে পান যে 11136 সেক্ষেত্রেও কিন্তু একই হিসাব হবে। এই আইসিটা সাধারণত ব্র্যান্ডের সার্কিটের মধ্যে এগুলো ব্যবহার করা থাকে। আবার যদি 12-13-5 হয় তারপরেও চলবে, তারপরে আবার যদি 12-19-6 হয় তারপরেও কিন্তু একই ক্যাটাগরির মধ্যে এগুলো কিন্তু কাজ করবে। তা আমরা আপনাদেরকে আজকে যে বিষয়টি দেখাবো, এই সমস্ত আইসির আমি যে নাম্বারগুলো আপনাদেরকে বললাম 11105, 11106, 11136, 12-13-5, তারপরে আবার 12-19-6, এই আইসিগুলোর যে অডিও ফাংশন, মানে অডিও কত নম্বর পিন থেকে বেরাইছে এবং অডিও ফাংশনটা কিভাবে কাজ করাইছে সেই সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা এই ভিডিওটিতে দিব। সেক্ষেত্রে দেখা গেল যে আমরা এই আইসিটার এই সার্কিটটার মধ্যে একটু বিপাকে পড়ি। বিপাকে কেন পড়ি? এখানে এক এক ক্যাটাগরির কিন্তু অডিও আইসি ব্যবহার করে থাকে। এক এক ক্যাটাগরির অডিও আইসি ব্যবহার করার ক্ষেত্রে দেখা গেল যে আমাদের অডিও সেকশনের সমস্যা হলে আমাদেরকে একটু বেশি দাম দিয়ে আইসি কিনে আনার লাগে। কত সময় এখানে এমনও আইসি ব্যবহার করা হয় যে আইসির দাম 200-250 টাকার মধ্যেও পড়ে যায়। কিন্তু দেখা গেল যে আইসি লাগানোর পরও কিন্তু এই আমরা একুরেট যে কাঙ্ক্ষিত যে অডিও, সেই অডিওটি পাই না। সেই ক্ষেত্রে আপনারা এই আইসিটা কি পন্থা অবলম্বন করে যে কোনো ধরনের অডিও আইসি আপনারা এখানে লাগাতে পারবেন সেই সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা এই ভিডিওটিতে দিব। এই আইসিটার মধ্যে 3টে পিন আপনাদেরকে মুখস্থ করতে হবে। 3টে পিন হচ্ছে, সেটা হচ্ছে 58 এবং 59। এই আইসির 58 নম্বর পিন এবং 59 নম্বর পিন, এইটা হচ্ছে অডিও আউটপুট। এখানে অডিওটা এমনভাবে আউট হয়, মানে অডিওটা যেভাবে আউট হয়, কতগুলো আইসিতে অডিও ডাইরেক্ট আউট করার পরে অন্য একটা পিন দিয়ে দেখা যাচ্ছে যে নেগেটিভ ভোল্টেজ ট্রানজিস্টারের ব্যাজে ঢুকেলো, তারপরে কালেক্টরের মাধ্যমে সাউন্ডটা কম বেশি করলো। কিন্তু এখানে সাউন্ডটা সরাসরি আইসির মধ্যে ওই কাজটা তারা করার পরে 58 এবং 59 নাম্বার পিন। আমরা যদি আপনাদেরকে এখানে পিনগুলো গনে দেখাই এবং প্রিন্টও যদি দেখাই তারপরেও আপনাদের সুবিধা হবে। যেমন এখান থেকে যদি আমরা 1 নম্বর পিন ধরি তাহলে এটা আমাদের হচ্ছে 32 নম্বর পিন, এটা হচ্ছে আমাদের 33 নম্বর পিন। এটা যদি আমাদের 33 নম্বর পিন হয় তাহলে আমাদের এটা হবে 64 নম্বর পিন। 64, 63, 62, 60, তারপরে এটা হচ্ছে 59, তারপরে 60, 59, তাহলে আমরা এখানে 58 নম্বর পিন, এই যে 58 নম্বর পিন এবং কি বলে আমরা আবার বলবো, এইটা হচ্ছে 64, তারপরে হচ্ছে 63, তারপরে 62, তারপরে 61, তারপরে এইটা হচ্ছে 60, তারপরে এইটা 58, এইটা হচ্ছে 59। আমরা আপনাদেরকে এই প্রিন্টটা দেখাচ্ছি, দেখুন এই যে এই প্রিন্টটা, এই যে 58, 59, এই যে প্রিন্ট দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই দুইটা প্রিন্ট দেখুন এখানে জাম্পার দিচ্ছে তারা। জাম্পার দেওয়ার পরে এই প্রিন্টটা দেখুন, আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। এই প্রিন্টটা এই দিক দিয়ে, এই যে এই দিক দিয়ে, এই এখানে দুইটা ক্যাপাসিটারের মাধ্যমে এখানে দেখুন এই যে লাস্টের দুইটা প্রিন্ট। তাহলে আমরা এখান থেকে যাওয়ার পরে এই যে এখানে দেখুন এই যে দুইটা রেজিস্ট্যান্স দিছে, এই দেখুন এখানে আমরা কিন্তু লাস্টের প্রিন্ট আপনাদেরকে বলেছি, এইখানকার লাস্টের এই যে দুইটা প্রিন্ট, এই যে এখানে দেখুন এই যে রেজিস্ট্যান্স দিছে। এই প্রিন্টটা আপনারা ভালো করে লক্ষ্য করুন, স্পষ্ট করে আমি ধরবো, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই দুইটা প্রিন্ট, এই যে আমি আবারও আপনাদেরকে দেখাই, এই যে এইটা প্রিন্ট এবং এই প্রিন্ট দুইটা দেখুন, এই পাশ দিয়ে আবার এই পাশ দিয়ে দেখুন এখানে এই যে সরাসরি আইসির মধ্যে ঢুকে দিচ্ছে। আমরা কিন্তু ইচ্ছা করলে এই আইসিটা যদি খুলে ফেলার পরে যদি আমরা এখানে 2002 লাগাই দেওয়ার পরে যদি আমরা এখান থেকে অডিওটা নিয়ে সরাসরি সেখানে ইনপুট করে দিই, তারপরে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তাহলে যদি কাজ হয়ে যায় তারপরে তারা এই আইসিটা কেন ব্যবহার করছে? হয়তো অডিওটাকে একটু শক্তিশালী করার জন্য, অডিওটাকে একটু মিষ্টি করার জন্য, ব্যাসটা দাবার জন্য, টনটা ভাসে নেওয়ার জন্য কিন্তু তারা সাধারণত এই ধরনের আইসিগুলো ব্যবহার করে থাকে। হ্যাঁ,
তাহলে এখন আমাদের এই আইসির কিন্তু 27 নম্বর যে পিনটা রয়েছে এই আইসির যে 27 নম্বর লেগটা রয়েছে, এই 27 নম্বর যে লেগটা এটা কিন্তু মুড পিন। 27 নম্বর লেগটা যখন আমরা মুড করব টিভিটাকে, দেখা গেল যে সাউন্ড যদি আমরা একেবারে বন্ধ করে দিই, সেই ক্ষেত্রে এই আইসিটার 27 নম্বর লেগটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে যদি আমরা ধরি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 এই যে 27, এই যে 27 নাম্বার যে পিনটা রয়েছে এই পিনটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে একটা জিনার দিছে, জিনার দেওয়ার পরে এই যে এই প্রিন্টে, এই জিনারের উপরের যে এই প্রিন্টটা হারে গেল কেন, এই যে জিনারের উপরে আমি আবারও আপনাদেরকে প্রিন্টটা ধরে দেখাই দিব। এই যেখানে একটা রেজিস্ট্যান্স দিছে, রেজিস্ট্যান্স দিয়ে দেখুন এই যে ট্রানজিস্টরে কিন্তু বেজে গেছে। বেজে যাওয়ার পরে দেখুন এখানে তারা এই কালেক্টরে ইমিটার কিন্তু সরাসরি বডি মারিয়ে দিছে। এই দেখুন কালেক্টরের এখানে তারা এইটা এই যে এখান দিয়ে এই দুইটা পিনের সমন্বয় কিন্তু সেইটাকে মুভ করে দিছে। এই যে এই দুইটা পিনের আমরা আবার আপনাদেরকে প্রিন্টে দেখাচ্ছি। দেখুন এই যে এই প্রিন্টের সমন্বয় এই যে এইটা তারা মুভ করে দিছে, আর এখানে তারা কাঙ্ক্ষিত কিছু ভোল্টেজ দিচ্ছে। ভোল্টেজ দেওয়ার পরে এই তাহলে আপনারা যেটা বুঝবেন সেটা হচ্ছে 27 নম্বর পিনের আমাদের কোনো কাজ নেই। আপনারা যদি এই ট্রানজিস্টরটা খুলেও দেন, খুলে দেওয়ার পরও তারপরেও কিন্তু না খুলে দিলে সমস্যা হবে, যেহেতু এখানে কিছু ভোল্টেজের প্রয়োজন রয়েছে। আপনারা এই এইখান থেকেও যদি খুলে দেন, খুলে দেওয়ার পরে এখানে যদি সরাসরি কিছু পরিমাণে পজিটিভ দেন, তারপরে কিন্তু এই আইসিটা কিন্তু চলবে। ঠিক আছে, প্রত্যেক সময় এই জিনার শর্ট হওয়ার কারণে এখানে দেখুন একটা এই যে জিনার ব্যবহার করছে, এই জিনারটা শর্ট হওয়ার কারণে কিন্তু আমাদের দেখা গেল যে সাউন্ড কিন্তু বন্ধ হয়ে যায়। সেটাও আপনারা দেখে নিতে পারেন, এখানে আইসিটা লাগানো। আর আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিব, কোনো সমস্যা নাই, সাউন্ড কম বেশি করেও আপনাদেরকে দেখাই দিব। আমরা আপনাদেরকে এখানে একটা অডিও লাগে দেখাচ্ছি। দেখুন এই আমরা এখানে 2003 যে অডিও আমাদের এটা যে কোনো সময় চেক। দেখুন এখানে যে স্পিকারও আমি রেখে দিলাম, এখানে সার্কিটটা রেখে দিলাম। আমরা এই সার্কিটের মধ্যে ভোল্টেজটা দিব। এই সার্কিটের মধ্যে আমরা ভোল্টেজ এখানে মার্ক করায় রয়েছে আমাদের। এই যে এটা হচ্ছে পজিটিভ, এখানে দেখুন এই যে লাল, এটা আমরা একটু গিটটা দিয়ে দেবো, তাহলে আমাদের পজিটিভ বুঝার সমস্যা হবে। আর আপনারা জানেন 2002 আইসিতে কিন্তু 6 ভোল্ট দিলেও অডিও পাওয়া যায়, কোনো সমস্যা নেই। পক্ষান্তরে 20 ভোল্ট দিলেও কিন্তু আর অডিও পাওয়া যায়, হয়তো হিট স্ট্রিংটা একটু ভালো কোয়ালিটির লাগাইতে হবে। আমরা ভোল্টেজটা নিচ্ছি কোথা থেকে সেটা আমরা আপনাদেরকে দেখাই দিতেছি। দেখুন এই দেখুন এই যে এখানে যে আমি আবারও আপনাদেরকে দেখাই দিতেছি ভোল্টেজটা। দেখুন এই যে এই প্রিন্টটা কিন্তু এই যে রেজিস্ট্যান্সের মাধ্যমে এখান থেকে এই যে সোপার থেকে কিন্তু এই যে এখানে সোপার থেকে এই যে এই প্রিন্টটা দেখুন, এই যে এই প্রিন্টের মাধ্যমে কিন্তু ভোল্টেজটা নিয়েছে। তা আমরা যদি সরাসরি এইখানকার ভোল্টেজটাই নেই, এখানকার এই যে পজিটিভটা এখানে পজিটিভে দিলাম, দেওয়ার পরে নেগেটিভটা এখানে নেগেটিভে দিলাম, নেগেটিভে দেওয়ার পরে আমরা কিন্তু ভোল্টেজটা এখান থেকে নিয়ে নিয়েছি। স্পিকারের তারও কিন্তু আমাদের এখানে লাগানো রয়েছে। আমরা শুধু এখানে যে ইনপুটটা রয়েছে সেই ইনপুটটা আমরা আপনাদেরকে অবশ্যই আওয়াজটাও দেখাই দেবো। আমরা এখানে বডির সঙ্গে বডি কানেকশন করে দেবো। বডি আমরা এখান থেকেও দিতে পারি, সমস্যা নেই, যেখান থেকে মন চায় আমরা বডি দিয়ে দিলাম। বডি দেওয়ার পরে আমরা যদি এখন সার্কিটের মধ্যে কানেকশন দেই, দেখুন সার্কিটটা কিন্তু আমাদের লাগানো হয়েছে। অবশ্যই অডিও দেখতে গেলে কিন্তু আমাদেরকে দেখতে হবে, যদি ছবি না আসে আমরা আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি। দেখুন এখানে ছবি চলে এসেছে, আমরা অডিও সেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা স্পিকারের উপরে সাউন্ডটা যাতে আপনারা বুঝতে পারেন, স্পিকারের উপরে এটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে যদি দেখুন এই যে আমরা যদি এখানে ইনপুট করি, এই যে দেখুন এই যে নোটস, আমরা যদি সরাসরি এখানকার সাউন্ডও দিয়ে দিই, এই দেখুন এই যে এখান থেকে আমরা কিন্তু সরাসরি সাউন্ডটা কীভাবে কানেকশানটা দিতেছি সেটা আমরা আপনাদেরকে দেখাই দিতেছি। আমরা যেটা আপনাদেরকে বলছিলাম 5859, এটা আমরা যে এই পিনটা হচ্ছে 58 নম্বর পিন, এই 58 নম্বর পিনে যদি লাগাই দিই কানেকশন, তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো। এবং এই অডিওটা আমরা রিমোট দিয়ে কনভার্ট করতে পারি। আমাদের যে বোতাম রয়েছে, এই যে ভলিউম মাইনাস আমরা সিপি ধরি, তাহলে দেখুন এই যে সাউন্ড আমাদের কিন্তু কমে গেল এবং বেড়ে গেল। আমাদের কিন্তু মুডের কোনো দরকার নেই, এই বিষয়টা আপনারা মাথার মধ্যে মুড দিয়ে যদি আপনারা এখানে অফ করেন তাহলে এখন কিন্তু আর অফ হবে না, কারণ এটা ওই আইসি থেকে সরাসরি আউটপুট ওঠে।
আমরা এখন এটা খুলে নিলাম। শিথিল জিন্দিরা কিন্তু 1 তারিখ আমরা এখন আমাদের এখান থেকে অডিওটা খুলে নেই, অডিওটা খুলে নিতেছি। এই অডিওটা আমরা এখান থেকে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আপনাদেরকে মুডটা আমি দেখাই দিব। মুডটা দেখাই দিতে গেলে অবশ্যই আমাদেরকে ডিজিটাল মিটার হবে না, আমি অ্যানালগ মিটার দিয়ে দেখাই দিতেছি। 27 নম্বর পিনে কি খেলাটা ঘটে মুডের ক্ষেত্রে। এই দেখুন, আমরা যদি 27 নম্বর পিনে মিটারটা ধরি, এটা হচ্ছে 27, এই পিনটা হচ্ছে 27, 27, 28, 29, 30, তাহলে আমরা এই পিনটা 27-এ ধরবো। 27-এ ধরার পরে আপনারা মিটারের দিকে লক্ষ্য করবেন, মিটার দেখা যায়। একটু বুঝলেই হলো, আপনারা যারা টেকনিশিয়ান ভাই তারা তো অবশ্যই বুঝবেন। আর এগুলো ভিডিও অবশ্যই টেকনিশিয়ান ভাই ছাড়া দেখবেন না। এই যে এটা 27 নম্বর পিনে যদি ধরি, ধরার পরে যদি আমরা এখন এখানে মুড বোতামটা চাপ দিই রিমোট থেকে, তাহলে দেখুন এখানে কিন্তু আমাদের ভোল্টেজ চলে আসলো। ভোল্টেজ চলে আসি এখানে যে ভোল্টেজটা চলে আসার পরে ডায়োড থেকে ওই পাশে ট্রানজিস্টারের মাধ্যমে ওখানে তারা বডি ঢুকে দিয়েছে, দিয়ে এই মুডের কাজটা করে দিয়েছে। আমরা আপনাদেরকে মুডটা টিপিয়ে দেখাবো, শুধুমাত্র যে আপনারা বলবেন যে কি টিপসি। আমরা এখানে সেন্সারটা একটু উপরে তুলি। উপরে তোলার পরে এই যে এখানে রিমোটের মুড বোতামটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে মুড বোতামটা, এই যে এটা মুড বোতাম, এটা যদি আমরা চাপ দিই তাহলে এখানে যে কাঙ্ক্ষিত ভোল্টেজটা আমাদের মিটারের দিকে লক্ষ্য করুন। এখন যদি আমরা এখানে মুড বোতামটা আবারও চাপ দিই, এই দেখুন ভোল্টেজটা কিন্তু নামিয়ে যায়, নেগেটিভ ঢুকে দিল। এইভাবে কিন্তু এই সার্কিটের মুডের কানেকশনটা করছে। তাহলে মুড হচ্ছে 27 নম্বর পিন আর 58-59 হচ্ছে অডিও আউট। তাহলে আপনাদের এই সার্কিটের মধ্যে কিন্তু সাউন্ড সেকশনের আর সমস্যা হওয়ার কথা নয়। তারপরেও যদি সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু ফোন নাম্বার রয়েছে, আপনারা সরাসরি সেখানে ফোনও দিতে পারেন। তাহলে এই আইসির মোটামুটি সাউন্ড প্রবলেম আর হওয়ার কথা নয়। যদি সাউন্ড প্রবলেম হয় তাহলে আপনাদেরকে কিন্তু এগুলো দেখতে হবে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। এই আইসি সম্পর্কিত আমাদের দুইটা ভোল্টেজ দুইটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। একটা হচ্ছে স্ট্যান্ড বাই রিলিজ অবস্থায় কী পরিমাণে ভোল্টেজ পাওয়া যাবে এবং এই আইসির যে খেলাটা সেটা রয়েছে। আইসি খারাপ হলে আপনারা সঙ্গে সঙ্গে লাগাবেন না, কি চেক করে নিতে হবে সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। অবশ্যই আপনাদেরকে অশেষ ধন্যবাদ।